হোয়াটসঅ্যাপ গাইজ, আমি বিজয় ট্রিক্সের পক্ষ থেকে বিজয় মণ্ডল বলছি। তো আপনারা অনেক সময় আপনাদের ইচ্ছা করে যে আপনারা কার্টুনের মতো করে আপনাদের ভিডিও ইউটিউবে ছাড়তে। তো আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের ভিডিওতে আপনাদের কথাগুলো কার্টুনের মতো করবেন। তো এর জন্য আপনাদের প্রথমে প্লে স্টোর যেতে হবে। এখানে প্লে স্টোরে কাইন মাস্টার লিখে সার্চ দিলে এই কাইন মাস্টার অ্যাপটি চলে আসবে। তো আমার এখানে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। মাত্র 85 MB টেমবি হবে। তো আমি এখন চলে যাচ্ছি অ্যাপটিতে কাইন মাস্টার। এবার এখানে ঢুকলাম। এখন অনেক বিজ্ঞাপন আসবে, এগুলো আপনারা কেটে দিবেন। তারপর এটাতে ক্লিক করে আপনাদের মতো রেটিও আপনারা ঠিক করে নেবেন। এবার আপনারা এখান থেকে যেটা তৈরি করতে চান, যে ভিডিওটা তৈরি করতে চান, সেটা আপনারা চুজ করে নেবেন। তো আমি এখানে একটা ভিডিও নিয়ে নিচ্ছি, একটা গান এখানে নেওয়া যায়। আমি পাবজির গানটা নিলাম। এবার এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে গেলে দেখবেন আপনারা ভয়েস চেঞ্জার নামে একটা অপশন আছে, সেটাতে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন অনেকগুলো অপশন আসছে, আপনারা দিয়ে দিবেন। যেমন দেখুন কার্টুনের মতো করতে আমি এটা দিতে পারি, শুনুন আপনারা। খুবই ফানি। তো এটা যদি আমরা দিই তাহলে এটার মিউজিকও কিন্তু একটু চেঞ্জ হতে পারে। তো এখানে আমি ওম্যান করে দিলাম। দেখুন আপনারা এখানে আরো অনেক কিছুই দিতে পারেন। তো আপনারা এখানে এরপর এটাতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এই যে একদম উপরে কোনায় যে অপশনটা আছে, এটাতে ক্লিক করলে আপনারা এমবিপিএসটি ঠিক করে নেবেন আপনাদের মতো। আমি কম করে এক্সপোর্ট করে দিলাম। এরপর একটু সময় লাগবে এটা এক্সপোর্ট হতে, প্লিজ ওয়েট। দেখুন বন্ধুরা, এখানে একটা বিজ্ঞাপন চলে আসছে, তো আপনারা এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা ব্যাক করবেন। এখানে দেখুন আমাদের ইয়াটা চলে আসছে। দেখুন এটা কিন্তু খুবই ফানি। তো এবার আমরা যদি গ্যালারিতে যাই, এখানে আপনারা এই যে দেখুন এক্সপোর্টে এখানে এটা চলে আসছে, দেখুন। এটা কিন্তু খুবই ফানি। তো আপনারা এভাবে তৈরি করবেন আপনাদের ভিডিওগুলো ফানি করে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো করবেনই, আর সাবস্ক্রাইব তো অবশ্যই। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। গুড বাই, টেক কেয়ার।